নমস্কার বন্ধুরা, কেরিয়ার.com ইউটিউব চ্যানেল পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। বন্ধুরা, চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো রেলের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে, যেখানে লোকো পাইলট এবং টেকনিশিয়ান পোস্টে প্রায় 60,000 শূন্যপদে কর্মী নিয়োগ করানো হবে। সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাহায্য করবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। তো বন্ধুরা, যেমনটা তো আমাদের বললাম, রেল আরআরবি এলপি রিক্রুটমেন্ট 2022-23 নোটিফিকেশন কিন্তু এখানে প্রকাশিত হতে চলেছে। এখানে দেখো, এই রিক্রুটমেন্ট হয়েছিল 2018 সালে, তারপর থেকে কিন্তু রিক্রুটমেন্ট এখনো হয়নি। ঠিক আছে। এরপর দেখো, তোমাদের এখানে বলা হয়েছে রেলের রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এবং যেখানে পোস্টের নাম দেখতে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, মানে এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং টেকনিশিয়ান পোস্টে কিন্তু তোমাদের এখানে রিক্রুটমেন্ট বা নিয়োগ করানো হবে। আরও স্ক্রল করবো, তো দেখো তোমাদের এখানে অ্যাপ্রক্স তোমাদেরকে হচ্ছে ভ্যাকেন্সির কথা 60,000 শূন্যপদে কিন্তু এখানে রিক্রুট করানো হবে। অ্যাপ্লিকেশন মোড কিন্তু তোমার থাকবে এখানে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। অল ওভার ইন্ডিয়া কিন্তু অল ইন্ডিয়া ক্যান্ডিডেট কিন্তু মানে যে কোনো ভারতীয় নাগরিক তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, তেমনটাই কিন্তু এখানে বলা হয়েছে। মানে যে তোমরা পশ্চিমবঙ্গের থেকেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। আরও স্ক্রল করবো, দেখো এখানে সিলেকশন প্রসিডিউর কী হচ্ছে। এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র সিবিডি টেস্ট, কম্পিউটার বেসড একটা টেস্ট দিতে হবে। সেই টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু তোমরা এখানে মানে চাকরিটি পেয়ে যাবে। ঠিক আছে, কোনো রকম তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। কোনো রকম কিন্তু তোমাদের মৌখিক বা তোমাদের ভাইভা টাইভা কিন্তু কোনো ব্যাপার নেই। জানি আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি কিন্তু ভাইভা টাইভাগুলো এখনো হয় না। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের শুধুমাত্র সিবিটি টেস্ট বা কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে রিক্রুট করানো হবে। জব লোকেশন অল ওভার ইন্ডিয়া কিন্তু জব ভ্যাকেন্সি থাকে, ওয়েস্ট বেঙ্গলও থাকবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া ধরে কিন্তু প্রায় 60,000 শূন্যপদে কিন্তু তোমাদের রিক্রুট করানো হবে, তেমনটি কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখে বলা হচ্ছে এজ লিমিট কত বয়স হতে হবে। আরআরবি এএলপি রিক্রুটমেন্ট 2022-23 নোটিফিকেশন এজ লিমিট কিন্তু বলা হচ্ছে, দেখতে পাচ্ছ মিনিমাম এজ হতে হবে 18 বছর এবং ম্যাক্সিমাম তোমাদের কিন্তু 28 বছর, আর 28 বছর, মানে 18 বছর থেকে 28 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ রিল্যাক্সেশন ইজ অ্যাপ্লিকেবল অ্যাজ পার রুলস, মানে এসসি এসটি 5 বছর, ওবিসি 3 বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম কিন্তু বয়সের ছাড় তোমরা এখানেও পেয়ে যাবে, তেমনটা কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে। আরও স্কল করবো, দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফিস বলতে দেখো এখানে বলা হয়েছে ফর অল ক্যান্ডিডেট এক্সপেক্ট দ্য ফিস। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের মানে সবার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ 500 টাকা বলা হয়েছে, শুধুমাত্র সংরক্ষিত শ্রেণী প্রার্থীদের বাদে, মানে এসসি এসটি বাদে যারা আছো তাদের জন্য কিন্তু, জেনারেল যারা আছো তাদের জন্য কিন্তু এখানে 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে। আর যারা এসসি এসটি এক্স সার্ভিসম্যান, পিডব্লিউ ডি, ফিমেল, ঠিক আছে, যারা আছো ট্রান্সজেন্ডার, মাইনরিটিস, ইকোনমিক্যাল ব্যাকওয়ার্ড ক্লাস যারা আছো তাদের জন্য কিন্তু 250 টাকা অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে। অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে, তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ 250 টাকা যে অ্যাপ্লিকেশন ফিস জমা দেবে সেটা কিন্তু নন রিফান্ডেবল, না সরি রিফান্ডেবল। ঠিক আছে, যে অ্যাপ্লিকেশন ফিস জমা দেবো সেটা কিন্তু রিফান্ডেবল 250 টাকা, এবং দেখতে পাচ্ছ 250 টাকা রিফান্ড করবে তোমাদেরকে ব্যাংকের যে চার্জ সেগুলো তোমরা কেটে নেবে, নিয়ে বাকিটা তোমরা রিফান্ড করবে। রিফান্ডটা তোমরা কী হবে, যখন তোমাদের সিবিটি পরীক্ষা হবে সেই সিবিটি পরীক্ষা তোমরা মানে পরীক্ষায় বসলে কিন্তু তোমরা এই টাকাটা কিন্তু রিফান্ড পাবে, তারা কিন্তু রিফান্ড পাবে না। ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের আরও ডিটেলস হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে, দেখতে হচ্ছে দ্য ক্যান্ডিডেট শুড হ্যাভ পাস 10 ক্লাস ITI ডিপ্লোমা ডিগ্রি। দেখতে হচ্ছে মাধ্যমিক ITI ডিপ্লোমা ডিগ্রি কোর্স পাশে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ভাই মাধ্যমিকের সঙ্গে হয়তো ITI পাস দরকার হবে, তারা তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। ঠিক আছে। এরপর দেখো তোমাদের আরও ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখো ডেট কিন্তু এখনও দেওয়া হয়নি, তবে 2022-23 যেহেতু বলা হচ্ছে, তার ডিসেম্বর মাসে থেকে কিন্তু এই চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের বিজ্ঞপ্তি পেয়ে যাবে। ঠিক আছে, তারপর কিন্তু অ্যাপ্লাই লিঙ্কও তোমরা সেখান থেকে দিয়ে দেবো, তোমাদের অ্যাপ্লাই কীভাবে করবে না করবে সবই কিন্তু তোমাদের বলে দেবো। ঠিক আছে, তো আশা করি যে খুব তাড়াতাড়ি কিন্তু রিক্রুটমেন্ট প্রকাশিত হতে চলেছে, কারণ রেলের পক্ষ থেকে কিন্তু একটা টুইট করা হয়েছে, সেই টুইটে কিন্তু বলা হয়েছে 60,000 শূন্যপদ কিন্তু আছে। ঠিক আছে, 60,000 শূন্যপদে কিন্তু রিক্রুটের একটা হচ্ছে টুইট করা হয়েছে, অ্যাপ্রক্স 60,000 কথা বলা হয়েছে। তো যখনই আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবো বা অফিসিয়াল নোটিফিকেশন পাবো, যেখানে তোমাদের জবের যে ফর্ম ফিল আপের ডেট প্রকাশ করবে, তখন কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে, এবং চাকরি সংক্রান্ত এই ধরনের নিত্য নতুন আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।